আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও আরেকটি কাজে সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে স্ক্রিনের মাঝে যে স্পিকারটি দেখছেন এটা হলো আইফোন 12 মিনির স্পিকার। তো আমি মনে করেছিলাম আমার কাছে এই স্পিকারটি আছে, সেজন্য আমি ফোনটিকে আগে থেকেই খুলে ফেলেছি। তো খোলার পর দেখলাম যে আমার কাছে এই স্পিকারটি নেই। যেহেতু আমার কাছে স্পিকার নেই, আমি গুলিস্তান হল মার্কেট এবং পাতাল মার্কেট মুতালি প্লাজায় যেই দোকানগুলোতে পাওয়া যাওয়ার কথা স্পিকার পাওয়া যায় সেই দোকানগুলোতে আমি খুঁজেছি, কোনো জায়গায় স্পিকারটি পাইনি। তো যেহেতু স্পিকারটি পাইনি, আমরা যখন ফোনের মাঝে কাজ করি শুধু স্পিকার বলতেই না, যে কোনো জিনিসেই অনেক ক্ষেত্রে দেখা যায় পাওয়া যায় না। যখন একটা জিনিস মার্কেটে পাওয়া যায় না, নিজের কাছে থাকে না, তখন কিন্তু আমাদের মাথায় অন্য চিন্তা ভাবনা কাজ করে যে এই কাজটি কিভাবে সমাধান করা যায়। তো আজকে আমি আপনাদেরকে এই স্পিকারটি কিভাবে রিপেয়ার করব, নষ্ট স্পিকার, সেই কাজটি আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন স্পিকারটি কিন্তু আমি আগেই সাইড দিয়ে কেটেছি, প্লাস্টিক দেখা যাচ্ছে যে কাটা। তো আমি মনে করলাম আপনাদেরকে কাজটি দেখাবো, সেই জন্য আগে থেকেই শুরু থেকে ভিডিওটা আমি করতে পারিনি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আশা করছি জিনিসটা আপনারা বুঝে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমি ম্যাগনেটটিকে এখান থেকে রিমুভ করেছি। ম্যাগনেটটি রিমুভ করার পর এখন যে জিনিসটি অবশিষ্ট আছে সেটা হলো কয়েল। তো আমরা দেখব যে এই কয়েলের মাঝে কোথায় শর্ট হয়ে গেছে, কয়েলটি কোথা থেকে ছিঁড়ে গেছে বা কেটে গেছে, সেটা আমরা ফাইন্ডিং করে দেখে যদি আমরা সঠিকভাবে সেই জায়গায় রিপেয়ার করতে পারি এবং সঠিকভাবে ম্যাগনেটটি আবার বসাতে পারি, তাহলে কিন্তু 100% স্পিকারটি আগের মতোই সাউন্ড হবে। আমি যেহেতু এখানে কয়েল দেখছেন বা যে আমি প্লাস্টিকগুলো কেটেছি, যেহেতু কাটা অংশগুলো অবশ্যই শর্ট থাকবে, সেটাকে কিভাবে আমি আবার পুনরায় একদম আগের মতোই কাজটি করব আপনাদেরকে কমপ্লিটলি দেখাবো। আশা করছি আপনারা কাজটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।